গোলাপি রঙের জামা কথা বলবে তাহলে আমার চিনা আস লাগবে, আমি তোমাকে বিকালে ফোন করবো। বাড়ি গিয়ে আমাকে অ্যান্টিবায়োটিক করতে হবে। ভালো আছে তো? ভালো ভালো না থাকে ওজন থাকে। যাই না কি খাওয়াতো ভগবান দেখো লাস্টের দোকানে ওই যে দেখো যে ওই গোলাপি রঙের জামা পড়া যে লোকটা সে কেমন একটা হাঁটছে, মানে ভিডিও করছি, ভয় বন্ধ করছি হ্যাঁ করেছি, খানিকটা করেছি, করলেই বা কি 30 সেকেন্ডে এমন হয় টাকা কত লোক, ঠিক আছে, আর ওখানে আমি আর সবাই আমাদের শান্তিপুর ও পুলিয়ার সমস্ত রকম কাপড় শাড়ি সমস্ত ধরনের আমাদের এই হাতে চুড়িদার, পাঞ্জাবি, সায়া, ব্লাউজ, নাইটি, শার্ট প্যান্ট, সোয়েটার ইত্যাদি নানা ধরনের মহিলা 10 টাকা পিস, 215 দিল না, অনেক বললেও দিল সারাদিন কথা বলবে, কথা বলবে, দুবার ওদের নাস্তা খাওয়াতে পার।
হয়ে টাকা বেশি হলেও নিতে হয়। আর 100 টাকা দেবা, 100 দেবা, ঠিক আছে দাও বলো ধরো আবার রাস্তা খারাপ হবে না। আপনি নিজের হাতে ধরবেন, আপনি নিজের হাতে ধরেন। অনেকক্ষণ ধরে ভিডিও করতে হবে। আমি এটা দেখতে একটু কতক্ষণ ধরে করতাম, আর যখন আমি সমস্ত দোকানদার বৃহস্পতিবার ছাড়াও যদি রবিবারে আপনি কৃষ্ণনগর করতে পারেন। সর্বভারতীয় শাড়ি সব ধরনের তাই পাইকারি কেনাকাটার ব্লাউজ সহ সমস্ত রকম রেডিমেড পোশাক পাইকারি কেনাকাটার সুযোগ। সমস্ত ধরনের রেডিমেড পোশাক পাচ্ছে আমাদের এই কাজে। আর এটা দেশি তাই পাইকারি কেনাকাটার জন্য সপ্তাহে 2 দিন খোলা থাকবে কৃষ্ণনগর পশুহাট। প্রচার পরিকল্পনা রায়গঞ্জ। হবে
দুনিয়া এবং বান্ধবীর তাদের খ্যাতি খ্যাতি ঢাকার জামদানি বেনারসি তসর জামদানি চাপাচারি সহ সর্বভারতীয় শাড়ি প্রচুর সংখ্যা পাইকারি কেনাকাটা করার আর জানি তো এই হাতে আপনি পাচ্ছেন সব ধরনের দুনিয়া এবং বান্ধবীর তাদের খ্যাতি ঢাকার জামদানি বেনারসি তসর জামদানি চাপাচারি সহ সর্বভারতীয় শাড়ির প্রচুর সংখ্যা পাইকারি কেনাকাটা করার কৃষ্ণবাবুর আপনারা মুখী জোড়া কত করে 1200 টাকা সম্ভব
হেভি লাগছে নীল কালারটা। আকাশটা নীল কালার।